ওয়ালাইকুম আসসালাম। আজকে যেহেতু খুব মেঘ বেশি এই জন্য দেখা যাচ্ছে না, তবে এখান থেকে আর এগুলো হচ্ছে সাকুরা গাছ না? তার মানে স্প্রিং এর সময় দৃশ্যটা আরো বেশি। এপ্রিল মাস তো। তাহলে এখানে আসলে আপনাদের জাপানিজ ভাষায় কথা বলতে হচ্ছে না, এখানে আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারছেন। ওয়াও, মানে এই আমাদের এই হোটেল আর এই হচ্ছে, ও মাই গুডনেস সানি কাম অন। ও এখানে দেখা যাচ্ছে আমাদের চৈতারচর। আসলে মনে হচ্ছে যে একটা ঘোড়া জাস্ট মাথাটা রেখে বসে আছে বা শুয়ে আছে, এই ধরনের একটা কিছু। এবং এখান থেকে ভিউটা এতক্ষণ ক্লিয়ার লাগছিল, কিন্তু বৃষ্টি বৃষ্টির কারণে এখন ওই জিনিসটা দেখাও, পাহাড়ের চূড়াটা, ওই যে ওইটা না। আমাদের সামার ভ্যাকেশনে জাপানের সিজুওকা ট্রাভেলের সেকেন্ড ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইশতিয়াক শুভ। আমরা গিয়েছিলাম সিজুওকা প্রিফেকচারের ইজু সিটিতে। দেখেছি সি বিচ, পাহাড়, ঝর্ণা, আরো কত কিছু। থেকেছিলাম 2 দিন। প্রথম দিনে আমরা যা যা দেখেছি তা নিয়ে একটা ব্লগ আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি। যারা মিস করে ফেলেছেন তারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে প্রথম ব্লগের লিঙ্কটি পেয়ে যাবেন। প্রথম ব্লগটি দেখে তারপরে এই ব্লগটি দেখা শুরু করতে পারেন, বা এই ব্লগটি দেখে তারপরে প্রথম ব্লগটি দেখে নিতে পারেন। তাহলে চলুন দ্বিতীয় দিনে আমাদের ট্রাভেলটা শুরু করা যাক। গুড মর্নিং। চমৎকার এক সকাল, আর আমরা আমাদের কটেজ থেকে বের হলাম, মানে হোটেল থেকে বের হলাম, আর রাতে এখানেই ছিলাম। কিন্তু এই দৃশ্য কোথায় ছিল প্লিজ? ওয়াও, মানে এই আমাদের এই হোটেল আর এই হচ্ছে, ও মাই গুডনেস সানি কাম অন। ও এখানে দেখা যাচ্ছে আমাদের চৈতারচর। চৈতারচর জোস না? দিস ভিউ ম্যান, পাগল করে একটা ভিউ আসলে। যদিও এখনো সূর্য উঠছে কিনা আমরা জানি না, সূর্য অন্য দিক থেকে উঠছে হয়তো। জোস জোস, একদম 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 হোটেলের সাথে। আর আসলে আমরা এই হোটেলটা কিন্তু একদম হুট করে বুক দেওয়া আমাদের, মানে রাতে আমাদের কোনো প্ল্যানই ছিল না থাকার। আমরা ভেবেছিলাম রাতে এখান থেকে চলে যাব, কিন্তু সিজুওকার সৌন্দর্য আমাদেরকে ধরে রেখেছে। এবং আমরা মানে সার্চ দিয়ে এই হোটেলটার একটা অ্যাড্রেস বের করি এবং সাথে সাথে আমরা ফোন দিয়ে বুক করি। কিন্তু তখন আমাদের জানা ছিল না যে এটার পাশেই, মানে দেখেছি গুগল ম্যাপে দেখা গেছে, কিন্তু একদম পাশেই যে এত চমৎকার একটা বিচ এবং এই ভিউ, এটা আমাদের জানা ছিল না। এটা আসলে মনে হচ্ছে যে মেঘনা চাইতে বৃষ্টি। যদিও আজকে মেঘলা আকাশ, কালকে ভালো ছিল, সময়ের সাথে সাথে হয়তো আকাশটা ক্লিয়ার হবে। কিন্তু হোটেল থেকে বের হয়ে সাথে সাথে এই ভিউ, মানে জাস্ট অসাম। নিশিজুর পেনশন গাব হোটেলে আমরা গত রাতে থেকেছিলাম। হোটেলের বাইরের ভিউ আপনাদেরকে দেখালাম, আরও দেখাবো, তবে চলুন এবার ভেতরের ভিউটা একটু দেখে আসি। পেনশন গাব হোটেল থেকে সমুদ্রের চমৎকার একটা ভিউ পাওয়া যায়, যেটা ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই হোটেলের সবচেয়ে ইন্টারেস্টিং যে ব্যাপারটা, সেটা হচ্ছে এই হোটেলের ওনার বাংলায় কথা বলছে। ব্যাপারটা পুরোপুরি অবিশ্বাস্য ছিল আমাদের জন্য। এবং হোটেল থেকে চেক আউটের আগেই তিনি আমাদের তার ছোট্ট হোটেলের রুমগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। আর তিনিও খুব এক্সাইটেড ছিলেন, কারণ আমরা বাংলাদেশে ছিলাম এবং আমরা প্রথম বাংলাদেশি কোনো পর্যটক ছিলাম যারা এই হোটেলে থেকেছি। এখানে 2 জনের জন্য। আর
এখানেই তো থাকতে পারতাম। দেখি ওয়াও শিখিটা না মানে প্রত্যেকটা রুম থেকেই একদম সি ভিউ আছে না, প্রত্যেকটা রুম থেকে এত চমৎকার ভাবে দেখা যায় সবকিছু। হ্যাঁ माउंट फुजी देखा जाए কিন্তু আজকে তো ও আজকে যেহেতু খুব মেঘ বেশি এই জন্য দেখা যাচ্ছে না, তবে এখান থেকে আর এগুলো হচ্ছে সাকুরা গাছ না? সাকুরা তার মানে স্প্রিং এর সময় দৃশ্যটা আরো বেশি। এপ্রিল মাস তো রাতে আমরা যখন ছিলাম অন্ধকারের জন্য দেখা যাচ্ছিল না, কিন্তু প্রচুর শব্দ মানে সাউন্ড অনেক ছিল। সকালে ভালো। হ্যাঁ এটা হচ্ছে আরেকটা রুম, সবগুলো হচ্ছে দুইজনের জন্য। আমরা যেহেতু তিনজন ছিলাম সেটা আমি নিচে ছিলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম কি ভিউ এই কটেজে এই হোটেলে আমরা প্রথম বাংলাদেশি, এবং আমরা এখানে এসে যারা আমরা জাপানিজ ভাষায় কথা বলতে পারি না, অনেক বাংলাদেশি আছেন, তারা হয়তো বা দেখা যায় যে ঘুরতে আসলে কথা বলতে গেলে একটু প্রবলেম হয় তাদের হোটেল বুকিং দিতে গেলে। আপনারা যদি এখানে আসেন নিশি ইজুতে, শিজুকা প্রিফেকচারের, তাহলে এখানে আসলে আপনাদের জাপানিজ ভাষায় কথা বলতে হচ্ছে না। এখানে আপনারা বাংলা ভাষায় কথা বলতে পারছেন, সবকিছু বাংলা ভাষায় বলতে পারছেন, এবং বাংলা ভাষায় সবকিছু শুনতেও পাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। এবং উনি কিন্তু বাংলাদেশে বেশ কয়েকবার ভ্রমণ করছে ছিলেন, বাংলাদেশে ছিলেন। 8 বছর। হ্যাঁ 8 বছর। টোটাল 8 বছর। 8 বছর ছিলেন। কেমন দেখতে বাংলাদেশ কেমন ছিল? এসে ভালো, খুব ভালো। আমার বন্ধু ভালো। এবং আপনারা বললেন চুয়াডাঙ্গাতে না টাঙ্গাইলে গেছিলাম। এবং আমরা যে রুমে ছিলাম ওখানে একটা শাড়ি দেখতে পেলাম দেয়ালে। ওইটা না। এটা কি টাঙ্গাইল বাংলাদেশ? টাঙ্গাইল শাড়ি। টাঙ্গাইলের শাড়ি। আপনারা শাড়িটা দেখেছিলেন না? তো জোস। এবং এই হোটেলে আমরা যেহেতু বাংলাদেশে এই প্রথম এখানে এসেছি, আমার মনে হয় যারাই এখন এখানে প্ল্যান করবেন শিজুকা কেনে আসার জন্য, তারা এই হোটেলটাতে আসতে পারেন। আমি ডিটেলস, ফোন নাম্বার এবং গুগল ম্যাপ ডিটেলস সব আমার চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এই ভিডিও, আপনারা অবশ্যই এখানে আসতে পারেন। না আচ্ছা ভিডিও, হ্যাঁ ভিডিও হচ্ছে কিন্তারো। ওয়াও হ্যালো, আর তুমি হাই-ফাই দিছিলে আমাকে, হাই-ফাই দাও। ইয়েস জোস। আরিগাতো গোজাইমাস আরিগাতো গোজাইমাশিতা।はい。 হোটেল থেকে চেক আউট করার সাথে সাথে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়া শুরু হয়, আর তাই আমরা ওয়েট করছিলাম পাশে একটা কফি শপে, কারণ বৃষ্টি কমলেই আমরা এই পাশের যেই টুরিস্ট স্পটগুলো আছে সেগুলো দেখে তারপর এখান থেকে রওনা দেব। সাডেন বৃষ্টি এবং ধুম বৃষ্টি, সামুদ্রিক বিশাল ঢেউ, এদিকে দেখা যাচ্ছে বাতাস এবং বৃষ্টি, সব মিলিয়ে আমাদের ভয় লাগার কথা, কিন্তু আমাদের আসলে আনন্দ আসলে খুবই ভালো লাগতেছে এই জায়গাটা। এবং এখান থেকে ভিউটা তখন ক্লিয়ার লাগছিল, কিন্তু বৃষ্টির কারণে এখন ওই জিনিসটা দেখাও, পাহাড়ের চূড়াটা, ওই যে ওইটা না। হ্যাঁ একটু পরে আমরা বৃষ্টিতে একটু কমলে ওইটার উপরে যাব, ওইটার উপর থেকে ভিউটা মনে হয় অসাধারণ দেখা যাবে, আরো বেশি জোস হবে। আমরা আমাদের হোটেল থেকে সকালে বের হয়েছি 6:30 বাজে, আর এই পাশটাতে একটা খুব ফেমাস প্লেস এই ইজু সিটির শিজুকা ক্যানের, সেটা হচ্ছে হর্স রক। এই রকটা, পাথরটা, ছোট ছোট যে আইল্যান্ডগুলো রয়েছে এখানে, এই পাথরটা দেখতে অনেকটা ঘোড়ার শেপ, মানে উপর থেকে আমরা ছবি দেখেছি, ছবিতে দেখে আসলে মনে হয়েছে যে একটা ঘোড়া শুয়ে আছে মাথাটাকে এভাবে করে।
তো সেটা এখন এখান থেকে দেখব হর্স রকটা আসলে কি হর্সের মতো কিনা, ঘোড়ার মতো দেখতে কিনা আসলেই। আর সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, যেটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। তবে সুখবর হচ্ছে আকাশ আস্তে আস্তে ক্লিয়ার হচ্ছে, মনে হচ্ছে, দেখা যাচ্ছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আদৌ বৃষ্টি কমবে কিনা, এবং মেঘগুলো নিচে নেমে আসছে। ওয়াও, জোস! চারিদিকটাই এত সুন্দর। আর বিশেষ করে সকালের সমুদ্রের বাতাস। আরে এটা তো অ্যাকচুয়ালি ঘোড়া ব্রো, একদম ঘোড়া। হর্স রক, ওইটা হচ্ছে হর্স রক না? আসলে মনে হচ্ছে যে একটা ঘোড়া জাস্ট মাথাটা রেখে বসে আছে বা শুয়ে আছে, এই ধরনের একটা কিছু। সানি আর সোহেল ভাই ছবি তোলায় ব্যস্ত। জায়গাটাই এমন যে সবাই চায় মোমেন্টসগুলো ধরে রাখতে, যেটা আমিও চাচ্ছি, আমিও করছি। তবে এখান থেকে যে একটা ভিউ, Falls off the mountainside, and in these bones of the bright, the glory of the yellow sky burns bright in me till the day I die. And I will hold you in my heart. I will hold you in my heart. আমরা এখন নিশি ইজুর এই যে হর্স রক নামক যে ফেমাস প্লেসটা, এইটা ঠিক উপর দিকে উঠছি। অনেকখানি উপরে উঠা যায়, এবং বৃষ্টিটা কম দেখে আমরা সাহস করে এখন উপরে উঠছি। অনেকখানি পার্কিং লট থেকে অনেকখানি উপরে। জায়গাটা জোস, এবং প্রচণ্ড বাতাস। ও জোস একটা ভিউ। আকাশটা যদি আরেকটু ক্লিয়ার থাকতো, আই থিঙ্ক আরও বেশি ভালো লাগতো। তবে যা আছে আলহামদুলিল্লাহ। জোস জোস। And the piper plays with dignity. Cry or dance by the leaning cloud. Dance we did till the sun went down. And I will hold you in
হর্স রকের পাহাড়গুলো থেকে নিচে নেমে আমরা এখন দেখব কোগানেজাকি ডাইভ সেন্টার ও কোগানেজাকি বিচ। নিঃসন্দেহে খুব চমৎকার একটা জায়গা, তবে প্রচণ্ড বাতাস আর হালকা বৃষ্টি হওয়ায় এখানে আসলে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না। হর্স রক ও কোগানেজাকি বিচ দেখা শেষে আমরা এখন যাব দোগাশিমা কেভের উদ্দেশ্যে, কারণ সেখানে বোট ট্যুর দেওয়া হয়, যেটা হচ্ছে নৌকা দিয়ে দোগাশিমা কেভ সহ আরও বেশ কিছু কেভ দেখা যায় এবং কেভগুলোর ভেতরেও যাওয়া যায়, যেটা গতকালকে সন্ধে হয়ে যাওয়ার কারণে আমরা দেখতে পারিনি। সো আজকে চলুন যাওয়া যাক দোগাশিমা কেভের উদ্দেশ্যে। বৃষ্টি ভেজা দিনে 7-Eleven-এর কফি নিয়ে দোগাশিমা পার্ক। এই যে বৃষ্টি নামছে সকাল কেন কম, আমরা একটু বাইরে একটু যাই, একটু আশেপাশে ঘুরি না, একটু ফরফরি করতে জানি একটা দিও না বৃষ্টি আর দোগাশিমা কেভে আমরা যখন বোট ট্যুর দেওয়ার জন্য আসলাম, এসে যেটা দেখলাম সেটা হচ্ছে এখানে প্রচণ্ড বাতাস আর খুব বৃষ্টি হচ্ছিল, যেখানে আজকের জন্য বোট ট্যুর সার্ভিসটা বন্ধ ছিল, যেটা আমাদেরকে খানিকটা হতাশ করলো। যাই হোক, কিছুই করার নেই, যেহেতু প্রচণ্ড পরিমাণে ঢেউ ছিল সমুদ্রে, তো এটা আসলেই ডেঞ্জারাস ছিল, তো আমরা এটা ক্যান্সেল করে দিলাম। আমরা এখন চলে এসেছি আমাদের এই সামার ভ্যাকেশনে শিজুওকা প্রিফেকচারে ইজু উপদ্বীপের শেষ গন্তব্যস্থলে। কাওয়াজু 7 ওয়াটারফল মূলত নদীতে 7টি ছোট বড় ওয়াটারফল নিয়ে একটা বিশাল টুরিস্ট স্পট। সবগুলো ওয়াটারফল দেখতে হলে পুরো একটা দিন এখানেই চলে যাবে, তাই আমাদের হাতে সময় কম থাকায় আমরা মেইন যেই দুইটি ওয়াটারফল সেই দুইটি দেখলাম আজকে। একটি হচ্ছে O-daru ফলস আর আরেকটি হচ্ছে এই 7টি ওয়াটারফলের মধ্যে সবচেয়ে বড় এবং সুন্দর ওয়াটারফল O-daru ফলস। তাহলে চলুন ওয়াটারফলগুলো দেখে আসি। আমরা এই জায়গাটিতে এসে এই ছোট ছোট ওয়াটারফলগুলোকে দেখে প্রথমেই ভেবেছিলাম যে এইখানেই হয়তো বা 3-4টা ওয়াটারফল হবে, মানে 7টা ওয়াটারফলের মধ্যে। তবে পরে দেখলাম যে না, এটা হচ্ছে একটা ওয়াটারফল আর বাকি একটা হচ্ছে সবার নিচে, যেটা O-daru ফল, যেটা সবচেয়ে বড় ওয়াটারফল, আর বাকিগুলো রয়েছে আরও অনেক পিছনে। ঠিক এই জায়গাটি থেকে যেই পানিগুলো নিচে নামছে সেটাই হচ্ছে সবচেয়ে বড় ওয়াটারফলটা।
যেটাতে যেতে হলে আমাদের অনেকটা নিচে নামতে হবে। তো চলুন আমরা এখান থেকে এখন কাওয়াজু 7 ওয়াটারফলের সবচেয়ে আকর্ষণীয় যে ওয়াটারফলটা সেটা দেখে আসি। কাওয়াজু 7 ওয়াটারফলের পার্কিং লট থেকে আপনি ম্যাপ পেয়ে যাবেন যে এই জায়গার কোন দিকে কোন ওয়াটারফলটা রয়েছে। তো সেখান থেকে আপনি আইডিয়া নিতে পারেন এবং রাস্তাতে বের হলে আপনি দেখবেন বিভিন্ন জায়গায় লেখা আছে যে কোন দিকে কোন ওয়াটারফলটা রয়েছে। তো সেই লেখা দেখে আপনি খুব সহজেই চলে যেতে পারেন ওয়াটারফলগুলো দেখতে। পাশে আপনি কাউকে জিজ্ঞেস করলে দেখিয়ে দেবে কোন দিকে কোন ওয়াটারফলটা রয়েছে। আর পার্কিং লট থেকে বের হয়ে হাতের বামে কিছুটা আগালেই হাতের ডানে সবচেয়ে বড় ওয়াটারফলের রাস্তাটা রয়েছে, যেখানে রয়েছে সবচেয়ে আকর্ষণীয় ওয়াটারফলটা, যেটা দেখার জন্য আমরা এখন কিছুটা হেঁটে নিচে নামতে হবে সিঁড়ি বেয়ে। বৃষ্টি হওয়ায় খানিকটা রিস্কি ছিল রাস্তাটা, তবে তারপরও আমরা যাচ্ছিলাম ধীরে সুস্থে। এটা হচ্ছে কাওয়াজু 7 ওয়াটারফলের সবচেয়ে আকর্ষণীয় এবং সবচেয়ে বড় ওয়াটারফল ও-দারু ফল। যেটা সামনে রয়েছে জাপানের সিজুকা প্রিফেকচারের দারুণ দারুণ সব অনসেনগুলোর একটি। এই ওয়াটারফলের সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হয়তো এটাই যে এটার সামনে বেশ কিছু অনসেন রয়েছে বিশাল জায়গা জুড়ে, যেখানে আপনি অনসেনে বসে এই ঝর্ণার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমাদের সামার ভ্যাকেশনের ট্রাভেল শেষে এবার সময় হলো সিজুওকা প্রিফেকচার থেকে বিদায় নেওয়ার। যাওয়ার আগে কাওয়াজু 7 ওয়াটারফলের ঠিক পাশেই এই অদ্ভুত রাস্তাটা দেখে তারপর আমরা এখান থেকে রওনা দেব। গোল স্প্রিং এর মতো দেখতে চমৎকার এই রাস্তাটা একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যাওয়ার জন্য তৈরি করা হয়েছে, যেটা উপর থেকে দেখতে অদ্ভুত সুন্দর লাগছিল। সামার ভ্যাকেশনে সিজুওকা প্রিফেকচার ট্রাভেল শেষে আমরা এখন যাচ্ছি সাইতামার হনজোতে। সেখানে জাকির আঙ্কেলের বাংলাদেশি রেস্টুরেন্ট আছে। রাতের জম্পেশ আহারটা আমরা সেখানেই সারবো, তারপর গুনমা হয়ে তোচিকি প্রিফেকচারে আমার বাসায়। সানি আজকে কি এটা দিয়ে ফিনিশিং? খুব খিদে লাগছে। কি আঙ্কেল? আঙ্কেল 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 বলে কি? কে আসছে? আপনি কি একটা র‍্যাপ করবেন নাকি? কি আঙ্কেল আসসালামু আলাইকুম। খালা বুনা ডাল ডাল বুনা। ও
তো সমুদ্রে 2 দিন লাগে গোসল টোসল করে আইসা এখন আমাদের আঙ্কেলের হাতের কালা ভুনা, ডাল আর আলু ভর্তা খাবো আজকে। খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছি আজকের এই ট্রাভেল ব্লগ থেকে। জাপান ট্রাভেলের ভিডিওগুলো নিয়মিত দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশন সাথে সাথে আপনি পেয়ে যান। দেখা হবে পরের কোনো ব্লগে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে। ঈশ্বর ভাই, আপনার এই গরুর মাংস, আলু ভর্তা আর সব ফর্সা সুন্দর, আর ডাল